আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু ব্র্যান্ড নিউ ভিডিও। সো গাইস, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন হয়তো আজকে কি ধরনের ভিডিও হতে যাচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি বাইক কিনতে। তো মামা বাইক কিনতে যাচ্ছে, আমি না। তো চলুন এবার দেখে আসা যাক তার মধ্যে কি ধরনের এক্সাইটিং কাজ করতেছে। সে নতুন বাইক কিনবে, যাওয়া যাক। মামা, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? এই তো ভালো। শুনলাম তুমি নাকি বাইক কিনতে যাচ্ছ। বাইক কিনবো তো। তাই তো অনেক খুশি না? অনেক খুশি। বাহ, খুশি না হলে কি হয়? ও খাওয়াবে না আমাদের? বাইক কিনবা? হ্যাঁ, তোমাদের তো খাওয়াবো। ট্রিট দিবা? হ্যাঁ, ট্রিট দিব। শিওর। তো আপনারা আমার চ্যানেলটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে নেক্সট টাইমে আমি ইউটিউবের ইনকাম দিয়ে এভাবে আমার মামার মতো একটা বাইক কিনতে পারি। Oh my god! Wow! What the fuck? তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো অবশেষে আমরা শোরুমে চলে আসছি। তো এখন শোরুমে গিয়ে বাইক দেখব। তোমরা দুজন কি করছো এখানে? হ্যাঁ, টাকা গুনতেছো? খুব খুশি লাগতেছে? হ্যাঁ, অনেক খুশি। হ্যাঁ, এখানে কয় টাকা আছে? 1 লাখ। মাত্র 1 লাখ টাকায় গাড়ি দেবে? না, আরো আছে তো। ও, আরো আছে? বেশ, খুব খুশি। অনেক খুশি। তো এই যে পাশে এই কালো মামাটা কে? আমার ভাই। একে নিয়ে আসছো কেন? বাইক নেওয়ার জন্য। অভিজ্ঞতা বেশি। তো আপনাদের একটা কথা জানাই রাখি, ছেলেটা গাড়ি কিনতেছে কিন্তু সে গাড়ি চালাতে পারে না। এই কারণে তার খালাতো বাইকে নিয়ে আসছে, সে গাড়ি চালায় বাসায় যাবে। তো একটু পরে দেখতে পারবেন। When I'm lonely in the dark, I know you are with me, yeah. Don't you see that I need you so much? Don't you see that I love you so much? Oh na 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 na, oh na na na, darling, I need your love. Oh na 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 na, oh na na na, darling, I need your love. Let's go. Okay, যাও টেস্ট রাইড যাও। আমাদের রাহাত ভাই টেস্ট রাইড আছে এখন।
তার অভিজ্ঞতা এখন কেমন হয়? হ্যাঁ ওকে অবশ্যই অবশ্যই মামা গাড়ির ট্রিট দিল, মামা খাচ্ছে। কথার সাথে কি মিল আছে? হ্যাঁ খাও।